আল্লাহ রাব্বুল আলামিন এক রাতে হজরত ইব্রাহিম কে স্বপ্নে আদেশ দেন তার প্রিয় পুত্রকে আল্লাহর পথে কুরবানি করতে। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি বড় পরীক্ষা। হজরত ইব্রাহিম তার পুত্র হজরত ইসমাইল কে এই আদেশের কথা জানান এবং পুত্রও আনুগত্য প্রকাশ করে সম্মতি দেন। তারা দুজনই আল্লাহর আদেশ পালনে প্রস্তুত হন। কিন্তু যখন ইব্রাহিম কুরবানি করতে উদ্যত হন, তখন আল্লাহ তাদের এই আত্মত্যাগ ও আনুগত্য কবুল করে হজরত ইসমাইল এর পরিবর্তে জান্নাত থেকে একটি দুম্বা পাঠিয়ে দেন।